আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো সিলিং ফ্যান কিভাবে সেটিং করলে ফ্যান নড়াচড়া করে না। ফ্যান একেবারে লাটিমের মতো থম ধরে থাকে। তো বন্ধুরা চলুন সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা ফ্যানটি আনবক্সিং করে নেব। বক্স থেকে ফ্যানটা বাইর করে আমরা পুরোটা সেটিং করব। তো বন্ধুরা দেখুন কিভাবে আমরা সেটিং করে থাকি, কিভাবে পাখা সেট করলে ফ্যানটা নড়াচড়া করবে না। তোমরা এটা দেখছেন কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড ফ্যানের কোথায় রাখতে হবে, কিভাবে রাখলে ওয়ারেন্টি কার্ডটা হারাবে না সেটাও আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। তার আগে চলুন আমরা দেখে নিই ফ্যানটা কিভাবে সেট আপ করলে ফ্যান নড়াচড়া করবে না। তো বন্ধুরা দেখুন এখানে ফ্যানের মধ্যে বক্সের মধ্যে ফ্যানের সমস্ত কিছু দেওয়া আছে। নাট সেটও আছে, পাইপটাও আছে। এই ফ্যানটা আমি সেটিং করছি খাটের উপরে, আপনারা ফ্লোরেও সেটিং করতে পারেন। তো আমি ফ্যানের বক্সের পর রাখার কারণ হচ্ছে যাতে ফ্যানের যে রংটা আছে রংটা যাতে উঠে না যায়। সর্বপ্রথম আমরা তারটা লাগিয়ে নেব। তারটা আমরা জড়ায়ে ভাঁজ করে নেব এবং সেটি ওই ভাঁজ করাটা ওই নাটের ছিদ্রের মধ্যে দিয়ে স্ক্রুটা আটকিয়ে দেব। বন্ধুরা তার এখানে দুইটা তারই কানেকশন দেওয়া শেষ। তো বন্ধু এখন অপর প্রান্তে চেক করে নিলাম, অপর প্রান্ত ঠিক আছে। তো বন্ধুরা এখন যে পাইপটা সেটিং করব, এই পাইপটা সেট করার সময় আমরা অবশ্যই খেয়াল করব, কারণ এই পাইপের মধ্যেই সব কিছু। এই পাইপটা আমরা অনেক সময় ভুল করে সেটিং করে থাকি। পাইপের এক মাথা আছে ফাড়া আর এক মাথা আছে একদম সমান প্লেন। আমরা ফাড়া মাথা দেব। ফ্যানের যে শ্যাফট, ফ্যানের বডির সাথে যে শ্যাফট আছে এই শ্যাফটের দিকে আমরা এই ফাড়া মাথাটা দেব, যে মাথাটা ফাড়িয়ে রাখা হয়েছে বা কেটে রাখা হয়েছে। তো বন্ধু এখানে আমরা অনেক সময় শতাধিক লোক, প্রায় শত লোক এই ভুলটা করে থাকে। এই ফ্যানের যে পাইপটা আছে এই পাইপটা উল্টা করে লাগিয়ে থাকে, তাই ফ্যান এখানে প্রচুর পরিমাণ নড়াচড়া করে। আর অনেকে মনে করে নড়াচড়ার কারণে যে অমুক কোম্পানির ফ্যান ভালো না, এই কোম্পানির ফ্যান ভালো না, ওই কোম্পানির ফ্যান ভালো না। এমনটা নয়। ফ্যান ভালো না কোনটা সেটাও আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা আগে এই ফ্যানটা পুরোপুরি সেটিং করে নিই। তো বন্ধুরা দেখুন কিভাবে পাইপটা অ্যাকুরেট করে টাইট করা হচ্ছে। এবার নাটটা আমি সেলাই রেঞ্চ দিয়ে টাইট করে দিলেই যে ফাড়া অংশটা আছে এই ফাড়া অংশটা শ্যাফটের সাথে পুরোপুরি লেগে যাবে, তাইলে আর কোনো নড়াচড়া করবে না। তো বন্ধুরা এখানে আরও একটা মজার বিষয় হচ্ছে, এই যে নাটটা টাইট দিলাম, এই টাইট দেওয়ার পর এই নাটের মধ্যে পিন ঢুকানোর মতো ছিদ্র আছে। এই দেখেন পিনটা ঢুকানোর মতো ছিদ্র আছে। এইটা হচ্ছে সবচাইতে মজার একটা বিষয়। তো এখানে ফ্যানের নাট কোনো সময় খুলে যাওয়ার ভয় নেই। তো বন্ধু দেখুন সর্বপ্রথম তারটা আমি লাগিয়ে নিলাম, তারপরে ফ্যানের পাইপটা লাগিয়ে নিলাম। এবার পাইপ লাগানোর পরে
আমরা দুইটা বাটি সেটিং করব। তো বন্ধুরা কোন দিক সোজা কোন দিক উল্টা আপনাদেরকে দেখালাম। এবার এটা আমরা দেখে বুঝে তারপরে দিব। বন্ধুরা আমরা সব সময় যে ফ্যানগুলো ব্যবহার করি আমরা অনেকেই টাকার দিক চিন্তা করে ভালো ফ্যান কিনি না। আমরা ফ্যান করে কিনে থাকি কুমা ফ্যান, যে ফ্যানের মান কুমা সেই ফ্যান কিনে থাকি। তাই আমরা অবশ্যই ভালো ফ্যান কেনার চেষ্টা করব। ভালো ফ্যানের গুণগত মান সবসময় ভালো হয়। আর যারা মিস্ত্রির কথা শোনে না, মিস্ত্রির কথা রাখে না, তাদের হিসাব আলাদা। তো দেখুন আমি এখানে কিভাবে ফ্যানটা সেটিং করলাম। আপনারা চাইলে ঠিক একইভাবে ফ্যানটা সেট আপ করবেন, দেখবেন ফ্যান সেটিং করে সাকসেসফুল হতে পারছেন। এতে কোনো ধরনের দুর্ঘটনা হবে না। তো বন্ধুরা দেখুন আমি এখন যে নাটটা টাইট দিচ্ছি, এই নাটের সাথে কিন্তু আপনার পিন ঢুকানোর মতো ছিদ্র নেই। যেহেতু এখানে পিন ঢুকানোর মতো ছিদ্র নেই, সেহেতু 1.3 RM তার, এই তারের মধ্যে যে 3টা গুণ তার থাকে, এই 3টা তারের একটা এখানে কেটে নিয়ে এখানে বেঁধে দেব। তো চলুন দেখি, আপনাদেরকে দেখাই কিভাবে এই তারটা এখানে বেঁধে দিলাম। আগে আমরা টাইট করে নিই, তারপরে তারটা কিভাবে বাঁধা হয় সেটি দেখাবো। তো বন্ধুরা আমার এই ভিডিওতে ভালো লাগলে লাইক দিন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধু যখন এটা আটকে যায়, কাছে হয়ে যায়, তখন আমরা সেলাই রেঞ্জ দিয়ে এটা একটু ফাঁকাটা বড় করে নেব। দুইটা ফাঁকাই বড় করে নেব, যাতে যখন আমি রডের মধ্যে এই ফ্যানটা সেটিং করি তখন যাতে সহজেই আমি যাতে ফ্যান সেটিং করতে পারি, আমার যাতে অল্প সময়ে কাজটা হয়ে যায়, তাই এটা ফাঁকা করে রেখে দিলাম। তো বন্ধু দেখুন আমার এখানে সমস্ত কিছু লাগানো শেষ, তার লাগানো শেষ, পাইপ লাগানো শেষ, বাটি লাগানো শেষ। এবার যখন উপরে সেট করব তখন উপরকার কাজ। এখন এখানে পাখা লাগাবো। তো বন্ধুরা এখানে পাখা লাগানোর কিন্তু এখানে কৌশল আছে, এখানে পাখা লাগানোর কৌশল আছে। কি কৌশল এখানে অবলম্বন করতে হবে একটু মনোযোগ দিয়ে দেখেন। এই কৌশল অবলম্বন যারা করতে পারে না তাদের কাছে ফ্যান নড়াচড়া করে। তো বন্ধুরা এটা মনোযোগ সহকারে দেখতে পারলে আপনি 100% শিখতে পারবেন যে কিভাবে ফ্যান সেট আপ করলে ফ্যান নড়াচড়া করে না। বন্ধুরা দেখুন এখানে পাখাটা, পাখার দুইটা নাট আছে, দুইটা নাটের কোনোটাই একটি বেশি যাবে একটা কম যাবে। দেখুন এমনটা যেন না হয়, খেয়াল করে রাখুন, এমনটা যেন না হয়। আমরা টেনে সমান করে নেব, তারপরে টাইট দেব। কথাটা বোঝাতে পারছি? টেনে সমান করে নেব, তারপরেই টাইট করব নাট। বন্ধুরা আমরা কোনো সময় কিন্তু এই কাজটা করি না, আমরা দ্রুত যে কোনোভাবে যেভাবেই যেমন তেমন করে সেটিং করে থাকি, তাই ফ্যান নড়াচড়া করে। তো বন্ধু আমার এইভাবে 3টা ফ্যান সেটিং করা শেষ। তো বন্ধু এখন আমি
সিলিংয়ের সাথে ফ্যানটা সেট করব। এবার সিলিংয়ের সাথে ফ্যান সেট করার সময় অবশ্যই এখানে 15 থেকে 20 ইঞ্চি জায়গা থাকতে হবে, তাহলে আপনি ফ্যানের যথেষ্ট পরিমাণ বাতাস পাবেন। তো বন্ধু দেখুন যে নিচের যে নাট দেখছেন এখানে কিন্তু গুণোর তার দিয়ে এখানে বাঁধা হয়েছে, আর গুণোর তারটা অবশ্যই তামা দেওয়া, আর উপরে ক্লিপ তো লাগানো আছেই। এখানে ফ্যান পড়ে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই, একদম যথেষ্টভাবে ফ্যানটা সেটিং করা হয়েছে, সব কিছুই এখানে ওকে করা আছে। তো বন্ধু এখানে আমি যে কোম্পানির ফ্যানটা সেটিং করেছি এটা শুধু এই ফ্যানের নিয়মই না, সব কোম্পানির ফ্যান একই নিয়ম। দেখুন ওয়ারেন্টি কার্ডটা কীভাবে রাখা হয়। ওয়ারেন্টি কার্ড এখানে রাখলে আপনি ইঁদুরও কাটবে না, ওয়ারেন্টি কার্ড এখান থেকে হারিয়েও যাবে না। ওয়ারেন্টি কার্ডটা এভাবে রাখলে ওয়ারেন্টি কার্ড হারিয়েও যাবে না, ইঁদুরেও খাবে না, ঠিক এভাবেই চলবে। আমার এখানে ফ্যান সেটিং করা শেষ, এবার আপনাদেরকে ফ্যান চালু করে দেখাই। দেখুন ফ্যান একটু নড়াচড়া করছে না। ফ্যানের উপরে অবশ্যই 12 ইঞ্চি থেকে 14 ইঞ্চি জায়গা হতে হবে, 12 ইঞ্চি থেকে 20 ইঞ্চি জায়গা হলে আরও ভালো হয়। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ।